নমস্কার বন্ধুরা, আজকের হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফার কোড এবং ডেইলি রিওয়ার্ড কী রয়েছে সেটা দেখে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা, প্রথম ডেইলি রিওয়ার্ড ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর এখানে ডেইলি রিওয়ার্ড ক্লেম করব। এরপর আমরা ডেইলি সাইফার ক্লেম করব, ঠিক আছে। তো ডেইলি সাইফারে একবার ক্লিক করার পর দেখুন এখানে চলে এসেছে অপশান, প্রথমে 3টা ডট। বন্ধুরা, আজকে সাইফার কোড প্রথমে হবে এইচ, 4বার ডট করলে এইচ চলে আসবে। এরপর হবে এ, একবার ডট এবং স্পেস, তাহলে এই চলে আসবে। এরপর হবে এল, একবার ডট স্পেস, দুবার ডট। এরপর হবে ভি, 3টা ডট এবং একটা স্পেস। এরপর হবে ই, একটা ডট। তাহলে কিন্তু আজকের 1 মিলিয়ন কয়েন কিন্তু ক্লেম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। এছাড়া বন্ধুরা, তোমরা যারা যারা এখনও ডেলি কম্বো ক্লেম করতে পারেন তো দেখে নাও। আজকে ডেলি কম্বো সিও, লিডার বোর্ড এবং আরেকটা রয়েছে, সেটা আমারও কিন্তু এখনও কমপ্লিট হয়নি। বন্ধুরা, যে কার্ডটির জন্য আমার ডেলি কম্বো এখনো পর্যন্ত ক্লেম হয়নি সেই কার্ডটি হলো এনএফটি কানেকশন লঞ্চ।